হ্যালো এভরিওয়ান, ব্লগ নেশন থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ইঞ্জিন অয়েল লেভেল কীভাবে পরিমাপ করতে হয়। তো চলুন দেখি। ইঞ্জিন অয়েল পরিমাপ করার জন্য আমাদেরকে কিছু নিয়ম অনুসরণ করতে হবে। আর তিনটি সময় কখনোই ইঞ্জিন অয়েল লেভেল পরিমাপ করলে আপনি পারফেক্ট লেভেলটা পাবেন না। এক নম্বর হচ্ছে বাইক ঠান্ডা অবস্থায়, অর্থাৎ আপনি একদিন দুই দিন রাইড করছেন না, এই অবস্থায় ইঞ্জিন অয়েল লেভেল পরিমাপ করলে সঠিকটা পাবো না। দ্বিতীয় হচ্ছে আপনি এইমাত্র রাইড করে এসছেন, ইঞ্জিন এখনও গরম, সেই অবস্থায় লেভেল পরিমাপ করবেন না। আর তৃতীয় হচ্ছে বাইক সাইড স্ট্যান্ড করে কখনোই ইঞ্জিন অয়েল লেভেল পরিমাপ করবেন না। এই তিনটা সময় ইঞ্জিন অয়েল লেভেল পরিমাপ করলে আমরা একুরেট লেভেলটা পাবো না। তাই আমাদেরকে কিছু স্টেপ অনুসরণ করতে হবে। প্রথমত বাইকটি ভালোভাবে ডাবল স্ট্যান্ড করতে হবে, আমি যেভাবে করেছি। তো ডাবল স্ট্যান্ড করার পর বাইকটি স্টার্ট দিতে হবে। স্টার্ট দিয়ে 2 থেকে 3 মিনিট স্টার্ট অবস্থায় রাখতে হবে। তো আমি স্টার্ট দিচ্ছি। তো এই অবস্থায় স্টার্ট অবস্থায় আমরা 2 থেকে 3 মিনিট রেখে দিব। তো আমাদের প্রায় 3 মিনিট হয়ে গেছে। তো আমরা এখন বাইকের স্টার্টটি অফ করে দেব। এখন আমরা এই অবস্থায় 5 মিনিট রেখে দেব। কারণ হচ্ছে আমরা কেন স্টার্ট দিলাম আবার 5 মিনিট অফ করে রাখলাম, সেটার কারণ হচ্ছে ইঞ্জিন অয়েলটা যখন ইঞ্জিন ঠান্ডা অবস্থায় থাকে তখন এক জায়গায় জড়ো হয়ে থাকে। তো আমরা যখন ইঞ্জিনটা স্টার্ট দিব তখন সেই অয়েলটা পুরো ইঞ্জিনে ছড়িয়ে পড়ে। আর ইঞ্জিন একদম বসে থাকলেও, ইঞ্জিন অয়েলটা একদম বসে থাকলেও আপনি অ্যাকুরেট লেভেলটা পাবেন না। আবার স্টার্ট অবস্থায় যখন ইঞ্জিন অয়েলটা পুরো ইঞ্জিনে ছড়িয়ে পড়ে তখন আপনি লেভেলটা পরিমাপ করলেও সঠিকটা পাবেন না। তাই আমাদেরকে 5 মিনিট অপেক্ষা করতে হবে যেন পুরো ইঞ্জিন অয়েলটা এক জায়গায় এসে জমা হয়। তো আমরা 5 মিনিট অপেক্ষা করব। আমাদের মোটামুটি 5 মিনিট কমপ্লিট। এখন আমরা লেভেলটা পরিমাপ করব। প্রথমে আমি ক্যাপটা খুলে নিচ্ছি। এবার আমরা ভালো একটি পরিষ্কার কাপড় দিয়ে এটি মুছে নেব। ক্যাপটি আবার ভালোভাবে লাগাবো। একদম টাইট দেওয়ার দরকার নেই, 4-5 পেজ দিলেই যথেষ্ট। এখন আমরা এটা বের করব। এখন আমরা এটা লেভেলটা দেখব। আপনারা এখানে 3টা দাগ দেখতে পারবেন। তো এই লেভেলটা 3 দাগের মাঝামাঝিতে থাকা ভালো। একদম উপরে যদি উঠে যায় তাহলে আপনার ইঞ্জিন অয়েল ওভার হয়ে গিয়েছে, অর্থাৎ আপনি যখন ইঞ্জিন অয়েল দিয়েছেন হয়তো বেশি দিয়ে ফেলেছেন। এর চেয়ে কম বা বেশি হলে সেটা মোটেও ভালো নয়। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যেই প্ল্যাটফর্মে ভিডিওটা দেখেন না কেন, ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।